কি খায় মাছের চর্বি কি আচ্ছা ওদের বাদ দিয়ে দেখি যে চালাইছো আসলে ডিম দিয়েছি ডিমটা ভাবিছি সুন্দর লাগে সুন্দর লাগে এবার আড়াইশো টাকা দিবি টাকা তিনশো টাকা দিন মাছ তুলে মানে মাছ তো দেখো না কিনা কি মাছ তোলার পরে ভাত খাওয়ার সময় দেখে আর থাকে দেখে আর থাকায় দেখে আর থাকে বাইরে বের চোখ দেখায় বলে এই যে মাঝি এই যে মাঝি হাট এটা এই কটি মাছ আনে হ্যাঁ কোনটা মাঝি আনে তারও ছবি তুলে নিয়ে যায় ভাই দেখায়